আমরা হচ্ছে প্রোডাক্ট বিক্রি করি, তো ডিলারের স্টকেই প্রবলেম যে পুরো টপড়ে গেছে বিস্কুট মাল। যে নতুন মেশিন বিস্কুট কিনবেন, তো আমাদের সেটার জন্য কল বুক হয়েছে। আমরা গিয়ে সেটা অ্যাক্টিভেট করে দেখলাম যে কোম্পানি রিপ্লেস করবে, যারা চেঞ্জ করে দেবে। তো সেই কারণেই আমাদের এই ভিডিওটি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটিকে সাবস্ক্রাইব করবেন।